আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান বাংলাদেশে এই যে বন্যা পরিস্থিতি খুব খারাপ আকার ধারণ করেছে। এই ভারতের আগ্রাসনের এই ফল মানুষ অনেক কষ্ট পাচ্ছে। তো আমরা যে যার স্থান থেকে আসুন এই বন্যার্তদের পাশে এগিয়ে যাই। তো আমি আমার সাধ্যমতো কিছু টাকা দান করেছি এবং আমাদের এলাকাতে মসজিদে পুরাতন বা অতিরিক্ত পোশাক আশাক নেওয়া হচ্ছে বন্যার্তদের জন্য। তো আপনারা আপনাদের মানে জায়গা থেকে এরকম ধরনের পদক্ষেপ নিন, তাহলে কিন্তু আমাদের বন্যার্ত ভাইয়েরা একটু হলেও মানে তাদের দুঃখ কষ্ট